আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রথমে যে বার্ডের একটা পাখি অর্থাৎ পাখির যে ভিডিওটা দেখেন, এগুলো কিন্তু টিকটকে অনেকই দেখা যায় অনেক রকমভাবে। চাইলে আপনি আপনার মতো করে আপনার ভিডিওতে বা যে কোনো ভিডিওতে এগুলোকে ইউজ করতে পারবেন। তো এর জন্য আমাদের একটা টেমপ্লেট প্রয়োজন হবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো ভিডিওটি মেকিং করার জন্য আমরা CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করব। আপনি যেটা দিয়ে আপনার ইজিলি মনে হয়, আপনার অনেক ধরনের অ্যাপস আছে যেটাতে আপনি ভিডিও এডিটিং করে থাকেন, সেগুলো দিয়ে কিন্তু মেকিং করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করবো। এরপর আমরা একটা প্রথম ভিডিও ক্লিপকে সিলেক্ট করে নেব। আপনি চাইলে যে কোনো ভিডিও ক্লিপ সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পরে অ্যাড অপশনে ক্লিক করবেন। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আপনি চাইলে যে কোনো ভিডিও ক্লিপ ইউজ করতে পারেন, আপনার ক্লিপ অথবা যে কোনো একটা ভিডিও ক্লিপ। আমি জাস্ট ভিডিওটাকে প্লে করছি। ওকে, আমাদের ভিডিও ক্লিপ আপাতত আছে এরকম। আমি জাস্ট এখানে স্কাই বার্ড অর্থাৎ পাখির হচ্ছে যে টেমপ্লেট এইটাকে অ্যাড করব। আমরা ওইখানে কিন্তু কোনো পাখির আপনি কোনো ছবি বা ভিডিও ক্লিপ দেখতে পাবেন না, কারণ আমাদের এখানে আপাতত ভিডিও ক্লিপে কিছু নাই। ওকে, তো এই ক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের হচ্ছে ভিডিওতে ডার্কনেস থাকলে ভালো হয়। আপনি অবশ্যই ব্রাইটনেস অথবা ডার্কনেসটা কমায় নেবেন, মানে ডার্কনেসটা যাতে বেশি থাকে। আমরা কিন্তু এর আগে হচ্ছে ডার্কনেস বা গত ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে ভিডিওতে ডার্কনেসটা কীভাবে আনবেন। তো এখন যেটা করবো, আমরা যে ওভারলেটা প্রয়োজন হবে, টেমপ্লেটটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া হচ্ছে, আপনারা এখান থেকে ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। না পরে এখান থেকে ওভারলেতে ক্লিক করবেন, তারপর অ্যাড ওভারলেতে। এরপর আমরা এখান থেকে বার্ডের হচ্ছে ভিডিওটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে অ্যাড অপশনে ক্লিক করব। এরপর আমরা কিছুটা এটাকে জুম করে নেব। জুম করে নেওয়ার পর এটাকে আমরা উপরে দিয়ে দিব এইভাবে। তো উপরে দেওয়ার পর এবার যেটা করব, এটার যেই ব্যাকগ্রাউন্ডটা আছে, ব্যাকগ্রাউন্ডে যে একটা স্কাই ফটো আছে, এটাকে রিমুভ করে দিতে হবে। এটাকে আমরা যেটা করব, এখান থেকে নিচ থেকে আমরা চলে যাব, এখানে বিভিন্ন অপশন পেয়ে যাবেন। এর ভিতরে মার্কসে চলে যাব। মার্কসে যাওয়ার পর এখান থেকে আমরা স্পিলটাকে সিলেক্ট করে এই যে এটাকে এই পজিশনে আনবো, এবং এই যে শ্যাডোটাকে আমরা মানে যে যতটুকু দরকার, ওকে, যতটুকু দিলে পারফেক্ট মনে হয় ততটুকু দেবেন। দেওয়ার পর এখান থেকে টিক অপশনে ক্লিক করবেন। এরপর দেখেন আমাদের কিন্তু হচ্ছে বোঝা যাচ্ছে না যে আমাদের স্কেলের সাথে অ্যাডজাস্টেবল বলে মনে হচ্ছে। তো স্কেলের সাথে আরেকটু অ্যাডজাস্ট করতে হলে আমাদের এখানে স্প্লাইসে ক্লিক করতে হবে, তারপর এখান থেকে ফিল্টারটাকে সিলেক্ট করে দিতে হবে। ওকে, সেক্ষেত্রে আমাদের দেখেন একদম কিন্তু আমাদের মনে হচ্ছে স্কাই এই পাখিগুলো আছে। ওকে, এরপর টিক অপশনে ক্লিক করে দেবেন। তা আমরা জাস্ট এতটুকু আমরা প্লে করে দেবো, মনে হচ্ছে যে আমাদের এই স্কাই আমাদের পাখিগুলো উঠতেছে। ওকে, আপনি একটু অ্যাডজাস্ট করে নেবেন। এখান থেকে যদি মনে হয় আমাদের ছোটো বড়ো করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি ছোটো বড়ো করে নিতে পারেন। আমি যেটা বলতে চাইছি আর কি, আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে নিতে হবে। সব কিছু যদি মনে হয় যে আমাদের এখানে কমপ্লিট, সেক্ষেত্রে আপনি এখান থেকে টেমপ্লেটটা আমাদের ভিডিও ইন পজিশন অবধি রাখতে হবে। এবং আপনার যদি কোনো ফেভারিট যদি কোনো সাউন্ড বা টিউন থেকে থাকে, আপনি অ্যাডোড থেকে এক্সট্রাক্টেড থেকে আপনি যখন একটা সাউন্ডকে আলাদা করে নিতে পারেন। ওকে, তো সব কিছু এখানে যদি মনে হয় যে আপনার কমপ্লিট আসে, তাহলে এখান থেকে রেজুলেশনটাকে হাই করে দেন আমরা এক্সপোর্ট অপশনে ক্লিক করব। তো আপনি পাখির যেই টেমপ্লেটটা, অনেক ধরনের টেমপ্লেট আপনি ইউটিউবে পেয়ে যাবেন, আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এবং আমি যেটা ইউজ করছি সেটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকে ভিডিও পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।